নাও, এটা তোমার উপকার আসবে। আরে দাদু, এটা আমার কি উপকারে আসবে তুমি এটা পরে বুঝতে পারবা। আরে বন্ধু দেখ, ওইটা কি? আরে এটা কি পাথর দেখি তো। আচ্ছা ঠিক আছে, মামাকে দেখাই। মামা দেখো তো এটা কি। আরে আমরা দেখি। আরে বাপরে, এটা কি হইলো? আরে এটা কোনো সাধারণ পাথর না। দেখি এটা তুই কই পাইছো? আরে মামা, এটা আমি একটা ফকির মানুষের উপকার করছিলাম, উনি আমাকে দিয়েছে। আরে এটা মনে হয় জাদুর পাথর। মামা আমি কি একবার দূরে গিয়ে টেস্ট করে দেখবো? আচ্ছা ঠিক আছে, তুই গিয়ে টেস্ট করে দেখ। বন্ধুরা, তোমরা কি আইসক্রিম খেতে ভালোবাসো নাকি চকলেট খেতে ভালোবাসো? যারা আইসক্রিম খেতে ভালোবাসো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা চকলেট খেতে ভালোবাসো একটা লাইক দিয়ে দাও, আর যারা দুইটার একটাকেও ভালোবাসো না তারা কমেন্ট বক্সে অবশ্যই না লিখে যাবা এই জাদুর পাথর আমাকে পরি বানিয়ে দাও। আরে আমি তো পরি হয়ে গিয়েছি। বাবারে, কেমনে কি? এটা তো চমৎকারী পাথর। আরে মামা, আমি তো এখন পরি হয়ে গিয়েছি, আমি পরিদের দেশে গেলাম। আরে আমার ভাগ্নি কই গেলি? সত্যি সত্যি পরিদের দেশে চলে গেলি? মামা এদিকে দেখো। আরে তুই ওখানে কি করস? তাড়াতাড়ি নিচে নাম, পড়ে যাবি। মামা আমি তো নামতে পারবো, আমি এখন পরি হয়ে গিয়েছি। আরে